আজকের পর্বের প্রথম রেসিপিতে আমাদের সাথে আছেন শেফ সোহেল চৌধুরী। কেমন আছেন সোহেল ভাই? জি আপু ভালো, আপনি কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। আপনার সাথে আবার দেখা হলো, খুব ভালো লাগছে। আজকে আমাদের কি রেসিপি উপহার দিবেন? আজকে আপনাদেরকে দেখাবো আমি হার্ব ক্রাশ চিকেন ব্রেস্ট। আচ্ছা, চলুন দর্শক, এবার আমরা এই রেসিপিটির উপকরণগুলো জেনে নেই। চিকেন ব্রেস্ট, চিকেন কিমা, রসুন কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, পার্সলে, লবণ, গোলমরিচ গুঁড়া, লেবুর রস, মাস্টার্ড পেস্ট, আঙ্গুর, রেড কাউ বাটার অয়েল, ব্রেড ক্রাম, পেস্তা বাদাম, হার্ব, ব্রোকলি। উপকরণগুলো জেনে নিলাম, এবার আমরা রান্না শুরু করি। ঠিক আছে, চলুন আপু, আমরা প্রথমে চিকেন ব্রেস্টটাকে আমরা স্টাফ করব। জি, আমি বোনসটাকে ব্রেস্ট পিস নিয়ে নিয়েছেন। জি জি স্টাফ করব। এটাকে আমি ওপেন করতেছি। এখন আমি যে নাইফ দিয়ে ওকে, আমি এখন সিজনিং করছি, এটাকে ফ্ল্যাট করে নিচ্ছি। হ্যাঁ, সল্ট দিচ্ছি, সল্ট দিচ্ছে, একটু ব্ল্যাক পেপার দিচ্ছি। এটার সাথে আমি একটু চিকেন কিমা রাখছি। আচ্ছা, হ্যাঁ, ওটাও দিবেন? ওটাও দিব। ওইটার সাথে আমি ওইটার ম্যারিনেশন করবো কি দিয়ে, একটু রসুন দিচ্ছি, আচ্ছা, একটু পেঁয়াজ দিচ্ছি, কালারফুল হওয়ার জন্য একটু ক্যাপসিকাম দিচ্ছি, রেড ক্যাপসিকাম, জি পাসলি, যেটাকে আমরা পাসলি বলি, পাসলি দিচ্ছি। এটা রেখে দিলাম। তাহলে আমরা অলরেডি সল্ট পেপার এখানে দিয়েছি। এখন আমি একটু লেমন দিচ্ছি, একটু লেমন জুস দেবো। লেমন জুসটা দিলে অনেক মজা লাগে। হ্যাঁ, টেস্টটা আমার কাছে মাস্টার্ড পেস্ট আছে এখানে। জি, আমি একটু মাস্টার্ড পেস্ট দিচ্ছি, এটাকে দিব। বাহ, এখনই তো কত সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, আমি বলেছিলাম যে এটাকে আমি একটু কালারফুল করব, সেই জন্য আমি কিছু গ্রেপ রেখেছি এখানে। আমি আঙ্গুরটাকে বসাই দিচ্ছি। বাহ, আচ্ছা, ইটসেলফ এটা অনেক একটা সুন্দর একটা লুক নিয়ে এসেছে। এখন এটাকে ফোল্ড করে দেওয়া হচ্ছে। করে দিচ্ছি, এটা রাখছি। এখন আমরা এটাকে গ্রিল করব। এখানে কি অয়েল ইউজ করছেন? না, এখানে আমি আপনাদের বাটার অয়েল ইউজ করতেছি। রেড কাউ বাটার অয়েল ইউজ করা হচ্ছে। বাটার অয়েল ইউজ করতেছি। তাহলে আমি এখানে রেড কাউ বাটার অয়েল দিচ্ছি। আপনারা একটা জিনিস খেয়াল করছেন কিনা জানি না, আমি ভিতরে কিন্তু সল্ট পেপারটা দিয়েছি, উপরে কিন্তু আমার সল্ট পেপার দিচ্ছেন না। হ্যাঁ, তাহলে আমি এখানে অ্যাপ্লাই করব। আচ্ছা, আমরা সল্ট এখানে দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি। বাহ, সুন্দর সাউন্ড হচ্ছে কুকিং এর। চিকেন ব্রেস্ট পিস, যেটা ফার্মের চিকেন, যেগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। জি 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 জি, একটু কভার করে একটু সিদ্ধ হলো, একটু ফ্রাই হয়ে নিল। আচ্ছা, ততক্ষণে আমরা একটু শেফের কাছে আরো কিছু কথা জেনে নিই। শেফ, আপনি যে মানে একজন পুরুষ হিসেবে শেফ হয়েছেন, আমরা ওয়ার্ল্ড ওয়াইড দেখেছি যে সব বড় শেফ এই হলো মেল শেফ। তো আপনার কি কারণে রান্নার প্রতি অ্যাট্রাকশনটা আসলো, প্রফেশন হিসেবে নিলেন? যখন আমি পড়ালেখা শুরু করি, ক্লাস 10 আমি করি 1991-এ, তখন থেকেই কিন্তু আমি জবের সাথে জড়িত। ও বাহ, আর্লি শুরু করেছেন। হ্যাঁ, অনেক আর্লি। আমি পড়ালেখাও করেছি প্লাস জবও করেছি। বাট আপনার তো ইন্টারেস্ট ছিল কুকিংটায়, না হলে তো আর কুকিংকে প্রফেশন হিসেবে নিতেন না। হ্যাঁ, এটা ছিল আমার। জি জি, সুন্দর কালার চলে আসছে অলরেডি। ঢাকায় একটা চাইনিজ রেস্টুরেন্টে জব নিয়ে, অনেক পুরানা। ওইখান থেকে আমি ইন্টার্নি করি ঢাকা শেরাটন থেকে আমি দেশের বাড়ি চলে যাই। বিভিন্ন দেশে আমি যখন কুয়েতে 14 ইয়ার্স ছিলাম, তখন কিন্তু আমি বিভিন্ন দেশে ফুড ফেস্টিভ্যাল করেছি, যেমন বাংলাদেশি ফুড ফেস্টিভ্যাল, ইন্ডিয়ান ফুড ফেস্টিভ্যাল, চাইনিজ, ইটালিয়ান। হ্যাঁ, আমি কিন্তু অনেক ফুড ফেস্টিভ্যাল করেছি। আচ্ছা আচ্ছা, তো আমাদের চিকেন অনেকটা কুক হয়ে গেছে। হ্যাঁ, একটু বার্ন। আমি এখানে সুন্দর কালার, গোল্ডেন কালার চলে আসছে। নিলাম, হ্যাঁ, পেস্তা বাদাম যেটা বলি, হাফ নিলাম, এটাকে মিক্স করে দিচ্ছেন। আচ্ছা, একটু পেস্তো নিলাম, আমি চিকেন ব্রেস্টটাকে এটার উপরে রাখবো। ওকে, এখানে হয়ে গেছে। এখন খুবই সুন্দর লাগছে দেখতে এটা পেস্তা দিয়ে। দর্শক দেখতে পাচ্ছেন একটা ইয়ামি রেসিপি আমাদের সামনে তৈরি হয়ে গেল খুব সহজেই। মানে বাসায় তো চিকেন থাকেই, প্লাস একটু ওকে। এখন আমি সবজিটা কাটে রাখছি। ব্রোকলি আমার খুব ফেভারিট।
এখানে সব আমার মানে সব আমি চিকেন লাভার, প্লাস এখানে ব্রোকলি আছে, গ্রেপস আছে, এগুলো সব আমার ফেভারিট। রেডি করলাম। ব্রোকলিতে আলাদা সল্ট দিতে হবে নাকি ওই যে আমাদের তেলে একটু সল্ট এটা দাও? অলরেডি আমি যখন এটা একটা আমি বলিনি আপনাকে, যদিও এটাকে আমি বয়েল করে রেখেছি। বয়েল করে রেখেছেন। বয়েল করার পরে কালারটা তো একদম এত সুন্দর মনে হচ্ছে যে সুন্দর গ্রিন কালার থাকে। ওটা কিভাবে করলেন? ওটা কোট বলিয়ন করেছি আমি। এটাতে আমি সল্ট, পেপার, লিক, স্যালারি আর বে লিফ দিয়ে আমি ইয়ে করি, স্টক করি। এটা কি স্টিম করে নিয়েছিলেন নাকি না পানিতে? বয়েলের ভিতর বয়েল করে নিয়েছি। ঠিক আছে, আমাদের এটা হয়ে গেছে। এখন আমরা এগুলো তুলে রাখি, তুলে সাইডে রাখি। আমি একটু সস বানাবো এটাতে। আচ্ছা, মানে গ্রিন জিনিসটার প্রেজেন্সে জিনিসটা আরো ফুটে উঠবে। ওকে, আমরা আবার একটু বাটার অয়েল দিব। রেড কাউ বাটার অয়েল দিয়ে আমরা আবার স্টার্ট করছি। হ্যাঁ, এখানে একটু এক্সট্রা দিচ্ছি আমি। জি। আর এখানে আমরা এখন কি দিচ্ছি? গার্লিক দেব, পেঁয়াজ, তারপর রসুন দিচ্ছি। তবে গার্লিকের ফ্লেভারটা খুব সুন্দর। একটা জিনিস খেয়াল করছেন যে আমি গার্লিকটা চপ করেছি চপ করে একদম মিহি ছোট। হ্যাঁ হ্যাঁ। তো বাকি সব কাটা থাকলে খুব ইজিলি রান্না করা যায়, একটা ডিশ তৈরি হয়ে যায়। এটা হয়ে গেছে। আচ্ছা, এখন আমরা মুখরোচক দেখেই মনে হচ্ছে, মানে আগে দর্শকদারি পরে গুণ বিচারি, তো দেখেই মনে হচ্ছে যে খুব সুন্দর একটা ডিশ, কালারফুল। আচ্ছা, এই রেড আর গ্রিন আর চিকেনের কালারটা খুবই ভালো লাগছে দেখতে। এটাকে চাইলে আমরা কাটেও দিতে পারতাম, কিন্তু আমি কাটে দিচ্ছি না। না, কাটলে সারপ্রাইজটা থাকে না আর কি। এটাই যে খাবে তখন কেটে কেটে খাবে। হ্যাঁ, খেতে যাবেন তখনই দেখবেন যে এটা আসলে সুন্দর লাগবে। বাহ, খুব ফাস্ট, খুব সুন্দর একটা রেসিপি আমাদেরকে আজকে শেফ উপহার দিলেন পেস্তো দিয়ে। ঠিক আছে, ওয়াও, এটা একটা মানে পুরো একটা আর্টিস্টিক প্রেজেন্টেশন হয়ে গেছে। রেডি হয়ে গেল হাফ ফ্রাই চিকেন ব্রেস্ট। আপু, থ্যাংক ইউ সো মাচ আমাদেরকে এত সুন্দর একটা রেসিপি উপহার দেওয়ার জন্য। নিউজিল্যান্ড ডেইরি থেকে আপনার জন্য একটি গিফট হ্যাম্পার। থ্যাংক ইউ আপু, থ্যাংক ইউ নিউজিল্যান্ড ডেইরি ফার্ম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন সুন্দর একটি রেসিপি। চলুন এর প্রস্তুত প্রণালীটি একটু জেনে নিই। প্রথমে একটি বাটিতে চিকেন কিমা 1 কাপ, রসুন কুচি পরিমাণ মতো, পেঁয়াজ কুচি 1 চা চামচ, ক্যাপসিকাম কুচি 2 চা চামচ, পার্সলে আধা চা চামচ দিয়ে ভালো করে মিক্স করুন। এখন একটি প্লেটে চিকেন পরিমাণ মতো, লবণ স্বাদ মতো, গোলমরিচ গুঁড়া আধা চা চামচ, লেবুর রস পরিমাণ মতো, মাস্টার্ড পেস্ট 1 চা চামচ, মিক্স করা চিকেন কিমা পরিমাণ মতো, আঙ্গুর পরিমাণ মতো দিয়ে রোল আকৃতি করে রাখুন। এখন একটি ফ্রাই প্যানে রেড কাউ বাটার অয়েল পরিমাণ মতো দিয়ে গরম হয়ে এলে তাতে চিকেন রোল দিয়ে ভালো করে ভেজে নিন। এখন একটি প্লেটে ব্রেড ক্রাম, পেস্তা বাদাম, হার্ব, পার্সলে পরিমাণ মতো দিয়ে তাতে ভাজা চিকেন দিয়ে মিক্স করে আবার ফ্রাই প্যানে দিয়ে তাতে ব্রোকলি পরিমাণ মতো দিয়ে ভালো করে ভেজে তুলে রাখুন। এখন একই ফ্রাই প্যানে রেড কাউ বাটার অয়েল পরিমাণ মতো, পেঁয়াজ কুচি 2 চা চামচ, রসুন কুচি 1 চা চামচ, ক্যাপসিকাম কুচি আধা কাপ দিয়ে সস তৈরি করে সার্ভিং ডিশে নামিয়ে ভেজে রাখা চিকেন দিয়ে সাজিয়ে পরিবেশন করুন মজাদার হার্ব স্টাফ চিকেন ব্রেস্ট।